আসসালামু আলাইকুম সবাইকে, ওয়েলকাম টু মাই নিউ ভিডিওস। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকেও একটা আর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে আর্টটা করেছি, এটাই আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আর্ট করেছি আমি। তো এটা আর্ট করতে সিম্পলি কোনো বেশি হ্যাসেল নেই। তো শুধুমাত্র 4টা কালার ইউজ করে আপনি আর্টটা করতে পারবেন। রেড, অরেঞ্জ, ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট কালার। এই 4টা কালার ইউজ করে আপনি হচ্ছে এই পুরো আর্টটা কমপ্লিট করতে পারবেন। খুবই সহজ, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলেই পারবেন। তো আমি প্রথমেই কী করলাম, রেড আর ব্ল্যাক কালারের কম্বিনেশন নিয়ে একটা উপরে একটা আর্ট করলাম। তো করার পরে আমি হচ্ছে মাঝখানে অরেঞ্জ কালার দিয়েছি, নিচে আবার রেড কালার ইউজ করেছি। তো অরেঞ্জ কালারের ওইখানে আমি হচ্ছে একটা পাহাড় আঁকার চেষ্টা করেছি, যাতে দূর থেকে দেখা যায়, বোঝায়, মনে হয় যে একটা পাহাড়, অনেক দূরে পাহাড় আছে। আর আপনারা হচ্ছে যে কোনো আর্টের ক্ষেত্রে যদি নদী বা সমুদ্র কিছু বোঝাতে চান তাহলে এইভাবে সাদা দিবেন, হোয়াইট কালারটা এইভাবে করে দিবেন, তাহলে প্রপারলি মনে হবে যে এখানে ঢেউ আছে বা নদী বোঝাচ্ছে। তারপর আমি হচ্ছে কর্নার একটা গাছ এঁকে নিচ্ছিলাম, ঝাউ গাছ, যাতে সামনে থেকে মনে হয় যে ঝাউ গাছটা সুন্দর দেখায় চাঁদের আলোতে। তো আমি গাছ এরকম কিছু ব্রাশ থাকলে আপনি সহজেই গাছ এঁকে নিতে পারবেন। এই সকল ব্রাশ কি আপনাদের সব কিছু গাছ, ঘাস এগুলো আঁকতে প্রচুর সাহায্য করে। তো এই ব্রাশগুলো থাকলে সহজেই হ্যাসেল ছাড়াই আপনি গাছ আঁকতে পারবেন, যে কোনো গাছ। তো আমি এরপরে হচ্ছে চাঁদ এঁকে নিচ্ছিলাম। তো চাঁদটা আমি হোয়াইট রেখেছি, চাঁদের আলোগুলো এরকম বোঝাচ্ছে যাতে চাঁদের আলোগুলো নদীর উপরে পড়েছে বা পানির উপরে পড়েছে। তারপর হচ্ছে আমি ব্রাশ দিয়ে সুন্দর মতো ঘাস এঁকে নিচ্ছি। ঘাসগুলো একদম ব্ল্যাক কালার দিয়েছে, যেহেতু রাতের বেলা বোঝাচ্ছে। তো আঁকতে আমার আর্ট কমপ্লিট হয়ে গেল। এই তো আমার সিম্পল আর্ট, যেগুলো আপনারা খুব সহজেই আর্ট করতে পারবেন। আমার আর্টটা একটু ভালোভাবে দেখলেই হবে। যাদের আর্ট করার ইচ্ছে আছে, বাই দ্য ওয়ে কেমন হলো জানাবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। খারাপ লাগলে সেটাও জানাবেন। যদিও আমি আর্ট কখনো শিখিনি, নিজেই যেমন পারি ওরকমই আর্ট করি। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলে তাও বলবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।